হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আপনাদের সাথে আমি একটি চাইনিজ রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে চাইনিজ চিকেন ভেজিটেবল। এটা রান্না করা খুবই সহজ। সারা বছর পাওয়া যায় এমন তিনটি সবজি দিয়ে খুবই সহজভাবে আমি রান্নাটি করে দেখাবো। আশা করছি সবার কাছে খুবই ভালো লাগবে এবং খুবই সহজ মনে হবে। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন এদের সবগুলো রেসিপি পাওয়ার জন্য। তাহলে চলুন মূল রান্নায় যাওয়া যাক। ভেজিটেবলটা রান্না করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ চিকেন নিয়েছি। এখানে আমি বোনলেস চিকেন এভাবে একটু স্লাইস করে কেটে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আর দিচ্ছি সামান্য লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে কারণ সয়া সসেও লবণ থাকে। এবার আমি সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস মিক্সড করা হয়ে গিয়েছে। এবার আমি চিকেনটাকে 10 মিনিটের জন্য ম্যারিনেশনে রাখবো। এদিকে চুলায় একটি ফ্রাই প্যানে আমি পানি গরম করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁপে। পেঁপেটাকে আমি এভাবে পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এবার এই পেঁপেটাকে আমি 3 মিনিটের মতো সেদ্ধ করে নেব। ব্যাস 3 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গাজর। গাজরটাকেও আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এবার এটাকেও 3 মিনিটের মতো সেদ্ধ করে নেব। সবজিগুলোকে সেদ্ধ করে একদম গলিয়ে ফেলা যাবে না, জাস্ট একটু ভাপিয়ে নিতে হবে। তাই আমি সবজিগুলোকে টোটাল 6 মিনিটের মতো ভাপিয়ে নিলাম। এবার আমি সবজিগুলোকে নামিয়ে পানি ঝরিয়ে নিব। চুলায় একটি ফ্রাই প্যানে আমি সামান্য তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা কুচি এবং 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। আপনারা চাইলে আদা এবং রসুন কুচির পেস্টও ইউজ করতে পারেন, তবে চাইনিজ ভেজিটেবলে এভাবে কুচি করে দিলেই বেশি ভালো লাগে খেতে। এবার আদা রসুনটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যখন আদা রসুনগুলো হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে, তখন এতে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। যেহেতু বোনলেস চিকেন, এজন্য সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, 5 মিনিটের মতো রান্না করে নিলেই হবে। দেখুন চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। 4-5টা কাঁচামরিচ আমি মাঝখানে কেটে নিয়েছি। এবার এটা দিয়ে দিচ্ছি। হালকা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সবুজ এবং লাল ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। হালকা নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পেঁপে এবং গাজর। এবার সব একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, সামান্য লবণ। লবণটা অবশ্যই চেক করে দিতে হবে কারণ সয়া সসে লবণ ছিল এবং আমি চিকেনও সামান্য লবণ দিয়েছিলাম, আর নয়তো প্রয়োজনের চেয়ে বেশি লবণাক্ত হয়ে যেতে পারে। আর একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য চিনি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। সব একসাথে নেড়ে চেড়ে এবার পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পুরো রান্নাটা অবশ্যই হাই হিটে করতে হবে কারণ চাইনিজ রান্নাগুলো হাই হিটেই করতে হয়। দেখুন পানিটা ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লেবুর রস, আর হাফ কাপ পরিমাণ পানিতে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। এবার সেটাও মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার বেশি পরিমাণে দিতে যাবেন না, এতে করে সবজিটা প্রয়োজনের চেয়ে বেশি ঘন হয়ে যেতে পারে কারণ চাইনিজ ভেজিটেবলটা খুব বেশি পাতলাও হয় না, আবার খুব বেশি ঘনও হয় না, একটু গ্রেভি টাইপের হয়। দেখুন ঝোলটা একটু গ্রেভি টাইপের হয়ে এসেছে।
এ পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি কিছুটা সবজি নামিয়ে আপনাদেরকে ঝোলের কনসিস্টেন্সিটা দেখাচ্ছি। দেখুন ঝোলটা এমন হবে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না, একটু গ্রেভি টাইপের হবে। দেখুন সবজিগুলো একদম তাজা মনে হলো, সবজিগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়েছে। এবার আমি নামিয়ে সার্ভ করে নেব। ব্যাস খুব সহজেই তৈরি হয়ে গেল চাইনিজ চিকেন ভেজিটেবল। এই ভেজিটেবলটা ফ্রাইড রাইস কিংবা পোলাওর সাথে খেতে খুবই ভালো লাগে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং বাসায় যদি আপনারা ট্রাই করে থাকেন অবশ্যই তার ছবি আমাদের ফেসবুক পেজে শেয়ার করতে পারেন। এর লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে আপডেট জানার জন্য। তাহলে সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।